آيات الكرسي، آيات الكرسي: الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء من علمه إلا بما شاء، وسع كرسيه السماوات والأرض، ولا يؤوده حفظهما، وهو العلي العظيم. علامہ قرطبی رحمۃ اللہ علیہ تفسیر قرطبی مدد لکھسین اے آیات تا دامی کنو تینی بولن اے آیات مدد اللہ تعالی شدھوئی نیجر کتھا بولے چن آر کارو کتھا بولن نی اللہ تعالی ذات اللہ تعالی صفات اللہ تعالی جنو زمیر شرب و نام شرب و موٹ اے آیات تا مدد آتھر بار اللہ کرا چھے پتو بار بولن آتھر بار اجنو اے آیات تا تو دامی حضرت مقداد رضی اللہ تعالیٰ عنہ کے اللہ نبی اکبر جی گشت لین مقداد جانو کی قرآن کریم ہے آزم آیات کنٹا چھپ چے دامی آیات کنٹا حضرت مقداد شنگ شنگ بولے اٹھ لین آیات القرصی آزم آیات من القرآن آیات القرصی قرآن کریم ہے شب چے دامی آیات اللہ رسول شنگ شنگ بول لین الحمدللہ مقداد تمہیں ٹھیک بولے چھو سبحان حضرت ابو حرارہ رضی اللہ تعالیٰ عنہ بکھات و صحابی ابو حرارہ انہیں ایک بار گھرے گھومے چھلیں ایمان شمائے گھرے چوٹ ڈھک لو چوٹ ڈھکر پر ابو حرارہ جے گے اٹھے چور کے دھورے فل لے چور بول لو ابو حرارہ امی تمہاں کہ ایک تا کتا شیخہ بو تمہیں ہمیں کے چھڑے داؤ ابو حرارہ بول لین بولو کی بولو تمہیں جو دی راتی بلا آیا تم کرسی پڑے گھوماؤ تمہاں جان مال اللہ تعالی حفاظت کروے آج کے چور کے تینی چھڑے جلین آبار پروپٹ تیرا تے آبار دیکھ لین اوہی چورا آبار حضیر آج کے اولا ابو حرارہ تمہاں کیا میں ایک تک ہوتا شکھا بو تمہیں جو دی آج کرسی پڑے گھوماتے تمہار جان مال اللہ تعالی حفاظت کرتے کوئی دن کے لو تیتیورا تے آبار ایسے چور حضیر ابو حرارہ بول لین تو کیا آج کے نو بیزیر کسی نہیں زبار چھاڑ بونا بلے ابو حرارہ تمہاں کیا تک ادھا شکھا بو تمہیں جو دی آیت القرصی پڑے رات کے گھوماؤں تمہاں جان مال اللہ تعالی حفاظت کروے شکل بلا اٹھے آیت رسول کچے گلین صحابی رسول بلین ما شان سارقی کا یا ابا حرارہ ابو حرارہ تمہار چورار کی خبر ابو حرارہ تمہار چورار کی خبر کوئی یا رسول اللہ چور تاوہ کی اٹھا شکیئے چھے حضرت ابو حرارہ اللہ رسول بلین ابو حرارہ کیونکہ جانو اے چور کے بھی یا رسول اللہ جانی تو نا کوئی اے چور ہو لو شیطان کوئی اہو اکیہ دے بیٹا بھی تو لیکن جے کتھا تو بولے چھے اٹھا شکتا جے کتھا بولے چھے چورے کی شاپ کتھا بیٹا کوئی دوی اکتا کتھا شکتا کوئی نا پر جے کتھا بولے چھے اٹھا کی اٹھا شکتا بولے چھے پڑھو تو انشاءاللہ بولے پانچ وقت نماز اور پرے آیت القرصی بولے کی ہوئے جنتا ترمدے پتھوں کو شدو کی مٹو چھڑا ارکنو پتھوں کو نائیں مٹو چھڑا ارکنو بیبودھان نائیں مٹو ہی شدو تارسان میں بادھا موتر سنگ سنگ اللہ تعالیٰ تکے جنت دیتا مولانا آشان مولانا انہیں شندر بہن کوئی اللہ تعالیٰ توفیق دن کوئی اللہ تعالیٰ قبول فرم آشان اللہ تلے آیت القرصی کوئی بار پور بین پاس بار اور گھوما بار شما ایک بار اے ہوئے لو ایر بولے اللہ نبی بولین کنو مانور جو دی دوش بار سورہ اخلاص بولے کوئی بار بان اللہ لہو بیتن فی الجنہ رب العالمین جنت تا جنہ تا گھر بنا بے کتو بار بول لے اچھا ایبا رسول بولین بیج بار بول لے دوٹو گھر ہو بے تیریج بار بول لے تینٹا گھر ہو بے چلیج بار بول لے چاٹا گھر ہو بے ایبا اللہ نبی بولین چلیج بار بول لے چاٹا گھر حضرت عمر بولے اٹھلین ایدن نستغفرو یا رسول اللہ تیلے آمی آنے گلو بنا بو اپنا رو بولین امرو بنا بو بولین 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 امرو دوش بارے ایک گھر بولین دوش بارے کوئی گھر من قرا سورة الاخلاص عشر مرة بنا اللہ لہو بیتا فی الجنہ آج کی کی بات گتو شمبرے امی دوبے گئی تھی گتو شمبر گتو منگل بات گتو شمبرہ ہمیں محفل چلو ریا دے بودھ بارے محفل چلو دوبائی
মঙ্গলবারে গিয়েছি আজিব এক কথা তখন দুবাই ফ্লাইটটা নামে বুরুজ দুবাই পৃথিবীর সবচেয়ে বড় বড় বুরুজ বড় টাওয়ার বুরুজ আল খলিফা পৃথিবীর সবচেয়ে বড় টাওয়ার সবচেয়ে সুন্দর টাওয়ার যখন নামতেছিল আমার পেছনের সিটে বসা এক আরব আমাকে বলে উনজুর ইলা হাযাল বুরুজ এই বুরুজের দিকে তাকাও এটা আহসান বুরুজ ও আকবার বুরুজ ফিল আলাম এটা দুনিয়াতে সবচেয়ে সুন্দর বুরুজ এবং সবচেয়ে বড় বুরুজ এবার আমি আমি কেন জানি এমনি বলে ফেললাম وسارعوا الى مغفره من ربكم وجنه عرضها السماوات والارض اي ولي আমরা জান্নাতের দিকে দৌড়াও যে জান্নাতের প্রস্থ জমিন থেকে আসমান ওই আরব সঙ্গে সঙ্গে যখন নেচে উঠছে সে বলে কাল্লে ওয়াল্লাদ বুরুজ দুবাই وسارعوا الى السماوات والارض কাল্লে ওয়াল্লাদ বুরুজ দুবাই বুরুজ খলিফা কাল্লে ওয়াল্লাদ ওই জান্নাতের দিকে দৌড়াও যে জান্নাতের প্রস্থ জমিন থেকে আসমান এবার সে পর অংশ সে বলে উঠছে উইদ্দাত লিল মুত্তাকিন যেটা বানানো হয়েছে কিসের জন্য এবার সে নিজে থেকেই বলে এটা ফান হাযা হুয়া ফান ওয়াল জান্নাত বাকিয়া কি হয় এইটা তো কয়দিন পরে শেষ হয়ে যাবে আর জান্নাত কখনো শেষ হবে না কি হয় এজন্য 10 বার সূরা ইখলাস জান্নাতে একটা বাড়ি হযরত আবু হুরায়রা সাহস করে জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ ওই বাড়িটার দৈর্ঘ্য কত হবে প্রস্থ কত হবে আল্লাহর নবী বলেন দৈর্ঘ্য আমার বলার সাধ্য নাই তবে প্রস্থটা আমি আল্লাহ থেকে বলে দিচ্ছি আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ প্রস্থ হলো জমিন থেকে আসমান প্রস্থ যদি জমিন থেকে আসমান হয় দৈর্ঘ্য কত হবে বিশেষ হয়েছে আপনাদের হয়েছে কয়বারে একটা বাড়ি 20 বারে কয়টা বাড়ি 30 বারে কয়টা 40 বারে কয়টা এবার আপনি কয়টা বানাবেন ঠিক করেন আর একটা বানাইতে আমার লাগে 1.5 মিনিট আপনাদের লাগবে আধা মিনিট আপনারা বেশি এক্সপার্ট যে আপনাদের সুন্নাত আগে শেষ হয় না ইমাম সাহেবের সুন্নাত আগে শেষ হয় আপনাদের তা আগে শেষ হয় কেন আপনারা বেশি এক্সপার্ট আপনারা বেশি পারেন কি আপনাদের অভিজ্ঞতা অনেক বেশি এই জন্য আপনাদের তা আগে শেষ হয়ে যায় আর ইমাম সাহেব বেচারার অভিজ্ঞতা কম এর লেগে উমারটা পরে হয় 10 বার সূরা ইখলাস আমার লাগে 1.5 থেকে 2 মিনিট 1.5 থেকে 2 মিনিট অথচ জান্নাতে একটা বাড়ে আমাদের টুমচরের একজন ওস্তাদ ছিলেন এরশাদুল্লাহ হুজুর রহমতুল্লাহি আলাইহ হুজুর ইন্তেকাল হয়ে গেছে বাড়ি হলো হাজীগঞ্জ আমরা হুজুরের কাছে অনেক কিছু করছি টুমচর মাদ্রাসা তো হুজুর একবার বলেন যে আচ্ছা যদি জিজ্ঞেস করে জান্নাতে এত বাড়ি দিয়ে কি করব যদি জিজ্ঞেস করে জান্নাতে এত বাড়ি দিয়ে কি কি করব উত্তর হবে আচ্ছা পুরো লক্ষ্মীপুর জেলা যদি একটা বাড়ি থাকতো তো এটাতে কেউ আসতো এটা তো মানুষ শহর বলতো না সারা বাড়ি বলতো তো লক্ষ্মীপুর জেলা যদি একটা বাড়ি হয় এটা যদি সারা বাড়ি হয় 10 দুনিয়া বরাবর জান্নাতে যদি একটা বাড়ি হয় তো ওটা কেমন হবে কি ঢাকা শহরে যদি 10টা বাড়ি হইতো তো কেমন হইতো কি ওই বুরুজ খলিফার আশেপাশে কতটা বাড়ি আছে জানেন বুরুজ খলিফার আশেপাশে কমপক্ষে কয়েক হাজার বাড়ি আছে 50 থেকে 60 তলা এগুলোকে মনে হয় বাচ্চা বাচ্চা এগুলোকে কি মনে হয় বলে এগুলোকে মনে হয় বাচ্চা বাচ্চা আমি গত অক্টোবরে গেছি কোথা দাম্মাম বাহরাইন ব্রিজের গোড়া এখানে কমপক্ষে কয়েক শো বাড়ি আছে 50 থেকে 60 তলা কত তলা 50 থেকে 60 তলা বাড়ি কয়েক শো দামামে ছিলেন নেমে খোবার বাহরাইন ব্রিজের গোড়ায় দৃষ্টি যদ্দুর যায় এদ্দুর 50 তলা 60 তলা নিচে কোনো বাড়ি নেই তো এই একটা ছোট্ট শহরে যদি এতগুলো বড় বাড়ি লাগে তো আমার 10 দুনিয়া বরাবর জান্নাতে কতগুলো বাড়ি লাগবে ওগুলো কি এখানে থেকে বানাবেন এখানে থেকে বানাবেন না ওখানে গিয়ে বানাবেন কি এখানে থেকে বানাবেন না ওখানে গিয়ে বানাবেন না ওখানে গিয়ে বানাবার আর কোনো সিস্টেম নাই বলেন ওখানে গিয়ে বানাবার আর কোনো কি নাই ওগুলোকে কোথায় বানাতে হবে এখানে থেকে কি করতে হবে এখানে থেকে বানাবেন ওখানে গিয়ে ভোগ করবেন সুবহানাল্লাহ তাহলে কয়বার সূরা ইখলাস কি দিবে জান্নাতে একটা কি দিবে জান্নাতে একটা বাড়ি দিবে আল্লাহ তৌফিক দান করে কি করবেন মেহমানদেরকে জায়গা দিবেন কোথায় আসেন না একটু কাছে কাছে সবাই একটু কাছে কাছে আসেন না আল্লাহ তৌফিক দান করে হযরত ওমর বলে উঠলেন ইয়া রাসূলুল্লাহ ইজান নাস্তাকসিরু ইয়া রাসূলুল্লাহ আমি তাহলে অনেকগুলো বানাবো
আল্লাহ তাআলা আল্লাহ রাসূল বলেন ওমর আল্লাহু আতিয়াবু আকসার তুমি পড়তে পড়তে একসময় ক্লান্ত হবা রব দিতে দিতে কখনো ক্লান্ত হবেন না তুমি পড়তে পড়তে ঘুমিয়ে যাবা রব তো কখনো ঘুমান না তুমি পড়তে পড়তে ক্লান্ত হবা রব তো কখনো ক্লান্ত হন না কি হয় আর রব তো তোমাকে দিতে হাওলাত করা লাগবে না কি বলেন হ্যাঁ আমাদের মাওলানা সাহেব একটু ইশারাও দিবেন আপনাদেরকে আমাদের রবের কাছে শুধু একটা জিনিস নাই শুধু নাই শব্দ নাই আর সব আছে আর মাজারিদের কাছে শুধু একটা শব্দ আছে শুধু নাই শব্দ আছে আর কিছু নাই আপনারা বুঝেন না মানে না তো সমর্থন তো করলেন না মাজারে কি আছে বলেন আপনি কোন শুধু নাই শব্দ আছে বলেন বাবা একটা ছেলে দেয় না বাবা কয় নাই বাবা একটা মেয়ে দেয় না বাবা কি বলে বলেন নাই এদের কাছে শুধু কি আছে বলেন শুধু নাই শব্দ আছে আর আমাদের রবের কাছে শুধু কি নাই বলেন শুধু নাই শব্দ নাই দেয়ার ইজ নো নো বলেন সেখানে শুধু কি নাই নাই শব্দ নাই আর সব আছে আর এদের কাছে শুধু কি আছে নাই শুধু নাই আচ্ছা একজন ভিক্ষুকের কাছে গিয়ে যদি আরেকজন বলে আমাকে $1,000 দাও তো ভিক্ষুক কি বলবে তোমার মাথা খারাপ $1,000 থাকলে আমি তোমার কাছে ভিক্ষা করি ওটা রাস্তায় বাক্স দিয়ে রাখছে রাস্তায় টুকরি দিয়ে দিয়ে খোঁজে আর ওটার কাছে নাকি সব পাওয়া যায় আচ্ছা বেকুব আর কাকে বলে বলেন তো বুঝতে পারলাম না ওটার কাছে কি পাওয়া যায় তো তুই বেকুব ওটার কাছে সব পাওয়া গেলে তুই বেকুবের টুকরি লইয়া এখানে সাজকা তুই তার কাছে না চাইবি তুই দান বাক্স বানায় রাখছিস কি লেগা কি দান বাক্স বানায় রাখছিস কিনা ওখানে সব পাওয়া যায় তুই দান বাক্স বানাইছিস কি লেগা কি ধোকা ধোকা বলেন কি সব কার কাছে পাওয়া যায় لله ما في السماوات وما في الأرض ولله ملك السماوات وما في الأرض سبحان الله له ما في السماوات وما في الأرض كل من عند الله سبحان الله كي কতগুলো আয়াত পড়বেন রব বলেন আমার কাছে সব আর ওরা বলে বাবার কাছে সব আসলে বাবার কাছে কিছু নাই বাবার কাছে শুধু একটা শব্দ আছে নাই শব্দ আছে আর কিছু নাই আর আমাদের রবের কাছে শুধু আছে শব্দ আছে আর শুধু নাই শব্দ নাই শুধু কি নাই নাই শব্দ নাই আল্লাহ কি হয় এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান ওহো যদি চাইতে হয় আল্লাহর কাছে চাও ওই রাস্তান তাবি ফাস্তাইন বিল্লাহি যদি চাইতে হয় তো রবের কাছে চাও আর কাছে আর কারোর কাছে চাওয়ার কোনো সুযোগ নাই চাইতে হয় তো কার কাছে চাও ভালোবাসতে হয় তো রবকেই ভালোবাসো চাইতে হয় তো রবকে রবের কাছে চাও সেজদা দিতে হয় তো রবের কাছেই লাগাও সুবহান হাত দরাজ করতে হয় তো রবের কাছেই করো হাত পাততে হয় তো রবের কাছেই পাতো ভালোবাসতে হয় তো রবের কাছেই রবকেই ভালোবাসো সেজদা দিতে হয় তো রবকেই দাও সুবহান কি ভাই কি যেখানে সেখানে মাথা ঠুকায় যেখানে সেখানে লাল শালবাগটা দেখলে মাথা ঠুকায় আমাদের ফরিদগঞ্জ এগুলো নাই না আমাদের ফরিদগঞ্জ লক্ষ্মীপুর আলহামদুলিল্লাহ এগুলো থেকে পাক আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ কি আল্লাহ আল্লাহ আমাদেরকে শিরিক থেকে বাঁচান আমাদেরকে কুফুরি থেকে বাঁচান আমাদেরকে বেদাত থেকে বাঁচান আমাদেরকে ইমানে কামেল নসিব করেন আল্লাহ আমাদের ইমান যেন হয় সংশয় মুক্ত ইমান আল্লাহ ইমান যেন হয় কি মুক্ত ইমান যেন হয় সন্দেহ মুক্ত ইমান যেন হয় সংশয় মুক্ত জীবন যেন হয় বেদাত মুক্ত আর জীবন যেন হয় গুনাহ মুক্ত কি বলেন বলেন কুফুরি মুক্ত কুফুরি মুক্ত বেদাত মুক্ত গুনাহ মুক্ত এই জীবন হবে হায়াতে তৈয়বা আর আখিরাত হবে জান্নাত যুক্ত কি হয় দুনিয়াতে হবে হায়াত তৈয়বা আখিরাতে হবে জান্নাত কিন্তু ইমান হওয়া লাগবে কি শিরিক মুক্ত বলেন ইমান হওয়া লাগবে কি লা ইলাহা ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ
এটা যখন আমি মুখে বলি মুখেরটা হয়ে যায় আমল আর দিলে যেটা আসে ওটার নাম হয় ঈমান সুবহানাল্লাহ মুখেরটা আমল না ঈমান বুঝরাছেন আমাদের মহাদেশে বুঝা আসছে উজানের মহাদেশে বুঝা আসছে জি কোন আপনার বাম সুবহানাল্লাহ মাশাআল্লাহ তাহলে মুখেরটা কি হবে বলেন আমল আর দিলেরটা কি হবে দিলেরটার দাম 10 দুনিয়া বরাবর জান্নাত সুবহানাল্লাহ দিলেরটার দাম কত 10 দুনিয়া বরাবর জান্নাত আর মুখেরটার দাম কত মুখেরটার দাম রব বলেন এটা আমি দিব এটা বলবো না সুবহানাল্লাহ বলবেন মুখেরটার দাম নাম কি আমল আর দিলেরটার দাম নাম কি আর ঈমানের এক জারওয়ার দাম কত 10 দুনিয়া বরাবর জান্নাত তাহলে কমপক্ষে প্রতিদিন সকালে 100 বার সন্ধ্যা 100 বার বলেন ইনশাআল্লাহ দিনে 100 বার রাতে 100 বার বলেন ইনশাআল্লাহ আমার পড়তে লাগে 8 মিনিট আমার লাগে কত মিনিট 8 মিনিট নোয়াখালীর লাগে 8 মিনিট আমার লাগে 8 মিনিট আপনাদের হয়তো কম বেশি লাগবে যার ভালোবাসা যতদূর তত বেশি সময় লাগবে যার ভালোবাসা যতদূর তার কি তত বেশি সময় লাগবে তো দিনে 8 মিনিট রাতে 8 মিনিট বলেন ইনশাআল্লাহ করব তো ইনশাআল্লাহ কয় কে করবেন হাত তুলো করব ইনশাআল্লাহ বলেন করব ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আমি রাসূলকে বললাম ইয়া রাসূলুল্লাহ আমাকে অল্প কিছু সবক দিয়ে দেন ইন্নী কাবুরতু ওয়া দুউফতু আমি বুড়ো হয়ে গিয়েছি আগের মতো বেশি পারি না আমাকে অল্প কিছু বলে দেন আনা আমালু বিহা ওয়া আনা জালিসা আমি চলতে ফিরতে পড়ব উঠতে বসতে পড়ব আল্লাহ নবী বলেন উম্মে হানি সাববিহিল্লাহ মিয়াতা তাসবিহা 100 বার পড়ব সুবহানাল্লাহ কতবার 100 বার পড়ব সুবহানাল্লাহ ফাইন্নাহা তাআদিলু লাকা মিয়াতু রাকাবাতিন মিন বুলদি ইসমাঈল এটা না 100 টা গোলাম আজাদের সমপরিমাণ নাকি সুবহানাল্লাহ এবার বলেন আহমাদিল্লাহ মিয়াতা তাহমিদা 100 বার পড়ব আলহামদুলিল্লাহ فإنها تعادل لك مئة فرس مسرجة ملجمة مسلحة إتا أكشو تا غورا جدي تمي الله رستا أسر شسر شهدي هداو جاي پوریمان نكي پوریمان نكي حبه وكبر الله مئة تكبيرا أكشو بار بولو الله أكبر فإنها تعادل لك مئة بدنة مقلدة مقبلة جدي تمي أكشو تا اوٹ جدي জিল হজ মাসের 10-11-12 তারিখে কেলাদা পড়াইয়া মিনার ময়দানে নিয়ে যাও আর সেখানে জবে হয়ে যাওয়ার পরে যদি আল্লাহ তাআলা কবুল করেন যে পরিমাণে কি দিবেন এই পরিমাণে কি হবে এবার রাসূল বলেন ওয়াহাল্লিলি মিয়াতা তাহলিলা 100 বার বলবা না ইলাহা إلا الله فإنها تملأ ما بين السماء والأرض إتنا أسمان الزمين الخالي جغتا نكي دي بوري دي بي. কয়টা তসবিহ পেলাম কয়টা এক নাম্বার সুবহানাল্লাহ 100 বার দুই নাম্বার আলহামদুলিল্লাহ 100 বার তিন নাম্বার আল্লাহু আকবার 100 বার চার নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার এর সাথে আমরা আরো দুটো তসবিহ জুড়ে দেই পাঁচ নাম্বার যে কোনো একটা দুরূদ শরীফ 100 বার ছয় নাম্বার ইস্তেগফার 100 বার এ হলো ছয় তসবিহ কয় তসবিহ বলেন আমার মন কি চায় জানেন এটা মাইক লই মাইক লই রাস্তার মোড়ে মোড়ে গাই ছয় তসবিহ ছয় তসবিহ ছয় তসবিহ ছয় তসবিহ ছয় তসবিহ বলে ছয় তসবিহ ছয় তসবিহ ছয় তসবিহ ছয় তসবিহ কয় তসবিহ আরেকজন বলেন কয় তসবিহ কয় তসবিহ আবার বলেন আবার বলেন ওরা যদি ওদের মিছিল গুলোকে এত লাখ বার বলতে পারে আমি আমারটা হাজার বার কেন বলতে পারবো না কি ছয় তসবিহ কয় তসবিহ সুবহানাল্লাহ الحمد لله الله أكبر لا إله إلا الله درود شريف استغفار اي موت قوي تزبي اي تزبي قلو الفضائل امي لكي نيشتي اپنا در جنة اخاني چھوٹا كتاب آتا پتا كتاب ارو تین تا آتا جو دی کے اوپار ان نیز اپنا کلمہ طیب الفضائل درود شریف الفضائل استغفار الفضائل توبہ الفضائل لا حول ولا قوة إلا بالله الفضائل এই কিতাবগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি যদি কেউ পারেন নিয়ে যাবেন আমি আমার পক্ষ থেকে এই কিতাবটা ইনাকে হাদিয়া দিলাম মানে চেয়ারম্যান সাহেবকে দেয় আমি হুজুরে দিছি ঠিক আছে
مناسب ছিল চেয়ারম্যান সাহেবকে দেওয়া ভাইস চেয়ারম্যান কে দাও আমি হুজুরকে দিছি ঠিক আছে আল্লাহ কবুল করেন আল্লাহ তাআলা কবুল করেন মাশাআল্লাহ এই কিতাবগুলো আমরা মাদ্রাসা ওয়াকফ করেছি 3 লাখ টাকার কিতাব ছাপিয়েছি 90 লাখ টাকা বিক্রি করেছি আলহামদুলিল্লাহ করেন না আর পুরো টাকা মাদ্রাসায় দিয়ে দেওয়া হয়েছে এই টাকাটাও আমি এখন গেলেই গাড়িতে গেলে আমার থেকে নিয়ে যাবে আর এটাও মাদ্রাসা থেকে যাবে ঠিক আছে ইনশাআল্লাহ যদি সুযোগ থাকে সংগ্রহ করবেন আমাদের কুমিল্লার মাদ্রাসায় প্রতি ইংরেজি মাসে শেষ শনিবারে জিকিরের মজলিস হয় প্রতি ইংরেজি মাসে শেষ শনিবারে সকাল 9টা থেকে একটা মেয়েদের মজলিস যোহর থেকে আশা পুরুষের মজলিস যদি পারেন শরীক হবে আমি এই বলনাকে বিশেষ ভাবে দাওয়াত দিচ্ছি ওয়াজের অভাব হইতো না বলেন ইনশাআল্লাহ আপনারা তো দোয়া করেন এই বলনার লাগা যদি জুড়ে যায় ওয়াজের অভাব হবে না আমাদের কাছে ওয়াজের মার ডিফু ডিফু ওয়াজের কি আছে বলে ডিফু প্রতিদিনের জন্য আবেদন আছে 70টা 100টা 120টা 200টা কত দিনের জন্য এক এক দিনের জন্য তো এগুলো আমরা কি করব আমি তো দুখানে যাব বাকিগুলো কি বাকিগুলো ভাগ করি আমার মানুষ দরকার আমার কি দরকার বলে মানুষ দরকার আল্লাহ তাআলা আপনাদের সকলকে তৌফিক দান করেন আমাদেরকে আল্লাহ তাআলা সুস্থতার হায়াত দান করেন আপনাদের মেহমান হযরত নাম কি মাহমুদ হাসান কাসিমি দা মাদ্রাকাতু উজানি মাদ্রাসার মুহাদ্দিস তিনি এসে গেছেন আমি ভাবছিলাম আরেক মাহমুদুল হাসান যিনি আমার সাথী উজানি মাদ্রাসার আরেকজন উস্তাদ মাহমুদুল হাসান সাহেব তিনি আমার সাথী আমরা একসাথে পড়েছি তো ইনি এসে গেছেন ইনশাআল্লাহ তিনি কথা বলবেন আপনারা যদি উঠে যান তো মেহমানের সম্মান হবে না এজন্য ইনশাআল্লাহ সাবরের সাথে বসবো ইনশাআল্লাহ ঠিক আছে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আবার কখনো তৌফিক দিলে আসবো ইনশাআল্লাহ আপনারা আমাকে বসে ধন্য করেছেন আমাদের চেয়ারম্যান সাহেব ভাইস চেয়ারম্যান সাহেব নারা বসে আমাকে ধন্য করেছেন হুজুর বসে আমাকে ধন্য করেছেন আল্লাহ আপনাদের সকলকে সুস্থতার সাথে ঈমান আমলে হায়াত দান করেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ